হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব সেটি হচ্ছে ফালুদা। খুব সহজ পদ্ধতিতে আপনারা ঘরে এটা তৈরি করতে পারবেন। সো সেজন্যই আমি নিয়ে আসছি আপনাদের জন্য। তো চলুন দেখি সবাই একসাথে কিভাবে উনি তৈরি করছেন। সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনাকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কালার হয়েছে, খুব সুন্দর একটি গ্রেভি হয়েছে।